সবাইকে আসসালামু আলাইকুম। আমি ঐশী। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের বাসায় একটা ছোট্ট চড়ুই পাখি আটকা পড়ে গিয়েছিল। তাকে কিভাবে উদ্ধার করলাম, ক্ষতস্থান থেকে কিভাবে রক্ত পড়া বন্ধ করলাম, সে সমস্ত কিছু জানতে হলে আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আজকের ব্লগটা দুপুরের পর থেকেই শ্যুট করা হয়েছে। আমার কলেজে পরীক্ষা চলছে বলে পড়ার টেবিলটা একটুও গুছানোর সময় পাইনি। যখন যেই সাবজেক্টের পরীক্ষা হয়েছে সেই সাবজেক্টের বই বের করে আর জায়গা মতো রাখিনি। এখন এমন অবস্থা হয়েছে যে এখান থেকে কিছু নেওয়াও যাচ্ছে না, কিছু রাখাও যাচ্ছে না। তাই প্রথমে টেবিলটা পরিষ্কার করা শুরু করেছি। বই খাতা সব নিচে নামিয়ে পুরো টেবিলটা আগে মুছে নিচ্ছি। এত পরিমাণ ধুলোবালি দেখে আপনারা ভাবতেই পারেন যে কয় বছর ধরে পরিষ্কার করা হয় না। আসল কথা হচ্ছে আমার বাসা একদম রোড সাইডে। প্রতিদিনই প্রচুর ধুলাবালি প্রবেশ করে বাসায়, আর এক সপ্তাহের মতো টেবিলটার কোনো যত্ন আত্তি করা হয়নি বলেই এরকম করুণ অবস্থা হয়েছে। একটা ভেজা কাপড়ের সাহায্যে টেবিলটা ভালো করে মুছে নিয়েছি। উপর থেকে নিচ পর্যন্ত কোনো কোণা বাকি রাখিনি, সব একদম মুছে পরিষ্কার করে ফেলেছি। টেবিলের মধ্যে সাদা সাদা ছোপ ছোপ যে দাগটা দেখছেন, এখানে আগে কোনো পরীক্ষা হলে সেই পরীক্ষার রুটিন অথবা বাসার স্যার সপ্তাহের কোন কোন দিন আসবে এবং কোন দিন কোন সাবজেক্ট পড়াবেন সেসব রুটিন আঠা দিয়ে লাগিয়ে রাখতাম। তারপর রুটিন উঠালে রুটিনের সাথে টেবিলের রং সহ উঠে আসতো। টেবিলের বয়স বেশি না, তবে রং উঠে যাওয়ায় পুরনো পুরনো লাগছে। যাই হোক, বই খাতা সব জায়গা মতো গুছিয়ে রাখছিলাম। প্রথম পত্র, দ্বিতীয় পত্র, বই এবং গাইডগুলো প্রথমে রাখলাম। আর এখানে যেগুলো রাখলাম এগুলো সচরাচর লাগে না, আবার হুট করেই দরকার পড়ে যায়, তখন আর খুঁজে পাই না। তাই চোখের সামনেই ঠিক করে রাখছি। আগামীকালকে আমার ব্যাংকিং ও বীমা পরীক্ষা, তাই গুছানো শেষ করে পড়তে বসেছি। আগের রাতে যেখানে শেষ করেছি এখন সেখান থেকেই পড়া শুরু করব। মানুষের জীবন ও সম্পদের ঝুঁকির বিপক্ষে আর্থিক প্রতিরক্ষা ব্যবস্থাকেই বীমা বলে। ব্যক্তিগত জীবনে আর্থিক নিরাপত্তা বিধানে বীমার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। কোনো ব্যক্তি মারা গেলে, অসুস্থ বা পঙ্গু হলে অথবা তার সম্পত্তির হানি হলে ওই ব্যক্তি বা তার পরিবার যাতে আর্থিকভাবে পথে না বসে, বীমা তার ব্যবস্থা করে থাকে। আর্থিক নিরাপত্তা বিধান, সঞ্চয় সৃষ্টি, বিনিয়োগের সুযোগ লাভ, বৃদ্ধ বয়সের অবলম্বন, মানসিক প্রশান্তি সৃষ্টি লাভের জন্যই মানুষ বীমা করে থাকে। আমি যখনই কোনো কিছু পড়ি একটা লাল কলম নিয়ে পড়তে বসি। গুরুত্বপূর্ণ লাইনগুলো পরীক্ষার সময় দ্রুত চোখে পড়ার জন্য লাল কালি দিয়ে দাগিয়ে রাখি। শীতকালীন ভাবটা চলে এসেছে। দিন ছোট হয়ে খুব তাড়াতাড়ি সন্ধ্যা নেমে আসে, সেই সাথে প্রচুর মশাও আসে। তাই সন্ধ্যার আগে জানালা দরজা সব বন্ধ করে রাখলে মশার উপদ্রব তুলনামূলক কম হয়। এতক্ষণ ধরে যারা আমার ভিডিও দেখছেন, আপনাদের যদি আমার আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটিতে ফলো করবেন।
আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো করেননি, তাদেরকে আমার পেজ ফলো এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করার অনুরোধ রইল। সন্ধ্যার নাশতায় আম্মু পেঁয়াজু বানিয়েছিল। পরীক্ষার পড়া পড়ছিলাম আর গরম গরম মুচমুচে পেঁয়াজু খাচ্ছিলাম। আমার ভাই বারান্দায় পাখি পালে, তো সন্ধ্যার পর পাখির খাঁচার সাথে এই চড়ুই পাখিটা আটকা পড়ে গিয়েছিল। নিজে নিজে অনেকক্ষণ ধরে বের হওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে, তো আমি আমার হাতে ওকে ধরে রেখেছিলাম। আর আমার আম্মু ওর পায়ের সাথে যে রশি পেঁচিয়ে রক্ত বের হচ্ছিল, সেই রশিটা কেচি দিয়ে কেটে আলাদা করছিল। আমার ভাইয়ের পাখিরা মারামারি করে একটা আরেকটার পালক ছিঁড়ে ফেললে আমার ভাই ওদের ক্ষত জায়গায় হলুদের গুঁড়া লাগায়, এতে নাকি তাড়াতাড়ি ক্ষত পূরণ হয়। তো আমিও পাখিটার পায়ে হলুদ লাগিয়ে দিয়েছিলাম। ওর পায়ের আঙুল থেকে রক্ত বের হচ্ছিল। তো ওকে ছেড়ে দেওয়ার আগে আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করেছিলাম। সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছে। এসব বোবা প্রাণীদেরকে সাহায্য করা আমাদের কর্তব্যের মধ্যেই পড়ে। এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।